আসসালামু আলাইকুম। ভোজন বিলাসে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ব্লেন্ডারে বিট করে চুলায় তৈরি ভ্যানিলা সফট কেক। মাত্র 2টা ডিম দিয়ে বেশ বড় সাইজের এই কেকটা তৈরি করতে পারবেন। এর স্বাদ একদম দোকানের কেকের মতোই 100% পারফেক্ট। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভ্যানিলা সফট কেক তৈরি করার জন্য প্রথমে একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি 2টা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আরও দিচ্ছি হাফ কাপ তেল, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি জাল দেওয়া ঠান্ডা দুধ, এরপর দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেছে, এখন মিশ্রণটা একটা বলে নিয়ে নিচ্ছি। এবার একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন ময়দাগুলো চেলে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। প্রথমে অর্ধেক মেশাবো, এরপর বাকি অর্ধেক মেশাবো। এ পর্যায়ে কোনো তাড়াহুড়া করা যাবে না, হালকা হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে ডিমের সাথে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে, বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কেকটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা সসপ্যান, আর এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এর ফলে কেকটা সসপ্যানের গায়ে লেগে যাবে না। তেল ব্রাশ করে নেওয়ার পর এক টুকরো পেপার বিছিয়ে দিচ্ছি, যাতে কেকটা আরও সহজে উঠে আসে। এবার কেকের যে ব্যাটারটা রেডি করেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা টুথপিকের সাহায্যে ব্যাটারটা একটু নাড়িয়ে দিয়ে পাত্রটা একটু ঝাঁকিয়ে দিব, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। এবার কিছু কিশমিশ উপরে ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এখন কেকটা বেক করার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে তার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার সসপ্যানটা খুব সাবধানে স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এখন এটাকে মিডিয়াম লো আঁচে 30 থেকে 35 মিনিট বেক করে নেব। ফিরে এলাম প্রায় 35 মিনিট পর। ঢাকনাটা খুলে একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে দেখছি কেকটা হয়েছে কিনা। টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে সাইডটাকে আলগা করে নিচ্ছি। এবার কেকটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার কেকটাকে কেটে শেয়ার করব। দেখুন কেকের ভেতরটাও কিন্তু একদম সফট এবং তুলতুলে হয়েছে, আর স্বাদে ঘ্রাণে 100% পারফেক্ট। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর মজার মজার রান্নার দারুণ সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন সেই কামনায়। আল্লাহ হাফেজ।